ডিএসএলআর ক্যামেরা নিয়ে কৌতূহলের শেষ নেই। খেয়াল করে দেখুন, এখনকার ফোনগুলোতে পাওয়া যাচ্ছে বিশাল মাপের ক্যামেরা, আবার ডিএসএলআর ক্যামেরাও একটি ক্যামেরা। কি এমন পার্থক্য রয়েছে ক্যামেরাগুলোর মধ্যে, যেখানে মাত্র 20 মেগাপিক্সেলের একটি ডিএসএলআর ক্যামেরার দামে 10টি 48 মেগাপিক্সেলের ক্যামেরাযুক্ত ফোন কেনাও সম্ভব। আজকের ভিডিওতে ক্যানন 70D মডেলের ডিএসএলআর ক্যামেরা খুলে আমরা দেখব, যথাসাধ্য জানার চেষ্টা করব এর প্রযুক্তি বিষয়ে। ভাঙচুর অংশে যাওয়ার আগে আমাদের অবশ্যই জেনে রাখা উচিত মোবাইল বা সাধারণ ক্যামেরার সাথে ডিএসএলআর ক্যামেরার এই বৈষম্য কী কারণে। জেনে নিতে হবে পিক্সেল বা মেগাপিক্সেলের বিষয়টি আসলে কি। আমরা সবাই দেখতে পাই ছবি ধারণ করার জন্য প্রতিটি ক্যামেরার সামনে একটি লেন্স থাকে, আর লেন্সের পেছনেই থাকে একটি সেন্সরের অবস্থান। ছবি ধারণ করার সময় ক্যামেরার সামনের দৃশ্য লেন্সের মাধ্যমে সেন্সরে পৌঁছায়। ধারণকৃত দৃশ্য স্ক্রিনে দেখার উপযোগী করে তোলে ক্যামেরা বা ফোনে থাকা ইমেজ প্রসেসর চিপ। এভাবে একটি ক্যামেরা ছবি তোলার কাজটি করে। পিক্সেল বা মেগাপিক্সেলের বিষয়টি টোটালি সেন্সর ভিত্তিক। যেমন একটি ইমেজ সেন্সরকে যদি আমরা ছোট ছোট খণ্ডে বিভক্ত করি, যেখানে প্রতিটি খণ্ড হবে একটি করে পিক্সেল, তাহলে 10 লক্ষ খণ্ড বা পিক্সেলের কম্বিনেশনে হবে 1 মেগাপিক্সেল। ডিএসএলআর বা ফোন দুই ক্ষেত্রেই একই ফর্মুলা। তাহলে পার্থক্য কোথায়? পার্থক্য হলো এগুলোর সেন্সর সাইজে। একটি ডিএসএলআর ক্যামেরার সেন্সরের আকার বিশাল হয়ে থাকে ফোনের সেন্সরের তুলনায়। এখানে দেখুন কতটা পার্থক্য রয়েছে বাস্তবে। বাম দিকে রয়েছে একটি ডিএসএলআর ক্যামেরার ফুল ফ্রেম ইমেজ সেন্সরের আকার, মাঝে অনেক ধরনের ক্যামেরা পার করে সবশেষে রয়েছে ফোন ক্যামেরার সেন্সরের আকার। এখান থেকে বোঝা যাচ্ছে পিক্সেলের পরিমাণ সমান হলেও ডিএসএলআর ক্যামেরার পিক্সেলগুলোর আকার অনেক বড় হয়ে থাকে। স্বাভাবিকভাবেই একটি বড় পিক্সেল বেশি পরিমাণ ডেটা সংরক্ষণ করতে পারবে, তাই ডিএসএলআর ক্যামেরা দিয়ে পাওয়া যায় হাই ডাইনামিক রেঞ্জ সহ অসাধারণ মানের সব ছবি। এছাড়াও ডিএসএলআর ক্যামেরায় কাজের ধরন অনুযায়ী 100 রকমের লেন্সের ব্যবহার, সত্যিকার অ্যাপারচার, আইএসও, শাটার স্পিড কন্ট্রোল সহ রয়েছে ম্যানুয়াল ফোকাস এবং জুমের ব্যবস্থা। এখনকার ফোনগুলোতে এসব ফিচারগুলো পাওয়া যায়, তবে বেশিরভাগ ফোনেই হয় সফটওয়্যারের মাধ্যমে। সুতরাং আমরা বুঝে নিতে পারি ব্যাপক পার্থক্য রয়েছে ফোন এবং পেশাদার ক্যামেরার বাস্তবিক গঠন এবং কার্যক্রমে। অনেক কথা হলো, চলুন এবার মূল ভিডিওতে যাই। আমার হাতে থাকা ক্যামেরাটির মডেল 70D। এটি ক্যাননের একটি প্রোডাক্ট। খুব জনপ্রিয় একটি ক্যামেরা ছিল এই মডেলটি, যা এখনও অনেকে প্রফেশনাল ক্যামেরা হিসেবে ব্যবহার করছেন। নাটক, সিনেমা বা বিজ্ঞাপনের শুটিং করতেও দেখা গেছে এই ক্যামেরাটি ব্যবহার করে। এটি একটি 20 মেগাপিক্সেল সেন্সরযুক্ত ক্যামেরা, যার পূর্ণাঙ্গ স্পেসিফিকেশন এখান থেকে কিছুটা দেখে নিতে পারেন। দারুণ সব ইমেজ এর মাধ্যমে ধারণ করা যায়, সাথে রয়েছে চমৎকার মানের ফুল এইচডি ভিডিও করার সুযোগ। কিছু স্যাম্পল দেখে নিতে পারেন। প্রচুর পরিমাণ লেন্স প্রয়োজন মতো এর সাথে ব্যবহার করা যায় কাজের ধরন অনুযায়ী। একটি 50 মিলিমিটার প্রাইম লেন্স লাগানো রয়েছে, যা আমি ব্যবহার করেছি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করতে এবং পোর্ট্রেট ছবি তোলার কাজে। লো লাইটের জন্য বেশ চমৎকার একটি লেন্স এটি। ক্যামেরাটিতে সর্বমোট 2টি ডিসপ্লে রয়েছে, যার মধ্যে উপরে রয়েছে কুইক সেটিংস ডিসপ্লে। পেছনে রয়েছে 360 ডিগ্রি ফ্লিপ করা যায় এরকম একটি 3 ইঞ্চি আকারের টাচ স্ক্রিন কালার ডিসপ্লে। ব্যাটারি সহ পুরো ক্যামেরাটির ওজন রয়েছে 755 গ্রাম, বেশ ভারীই বলা যায়। এবার খোলার প্রসেসটি শুরু করব। প্রথমেই খুলে নিতে হবে এর বাহ্যিক উপকরণগুলো। একটি নেক স্ট্র্যাপ রয়েছে বিশেষভাবে অ্যাটাচ করা, এটি খুলে নিতে হবে। লেন্সটি খুলে নেব। লেন্স খুলতেই দেখতে পাওয়া যাবে সেন্সর ইউনিটের অবস্থান। এটি মিররলেস ক্যামেরা নয়, তাই চোখে পড়বে একটি মিররের অবস্থান। মিররের উপরে দেখা যাবে একটি স্বচ্ছ গ্লাস। 70D মডেলের এই ক্যামেরাটিতে রয়েছে ফোকাস করার জন্য সর্বমোট 19টি পয়েন্ট, যেগুলো দেখা যায় স্বচ্ছ গ্লাসটির মাধ্যমে প্রতিবিম্ব আকারে। ট্রান্সপারেন্ট গ্লাসের নিচের দিকে থাকা মিররটি প্রয়োজন হয় ভিউ ফাইন্ডারের মাধ্যমে সরাসরি সামনের দৃশ্য দেখার কাজে। ক্যামেরাটির ভিউ ফাইন্ডারে আমরা যে লাইভ দৃশ্য দেখতে পাই, তা লেন্স থেকে এই মিররের মাধ্যমে প্রতিফলিত হয়ে ভিউ ফাইন্ডারে পৌঁছায়। এরকম প্রসেসের জন্য একে বলা হয় অপটিক্যাল ভিউ ফাইন্ডার। 2টি গ্লাস ইউনিট উঁচু করে ধরলে পাওয়া যাবে মেইন সেন্সরের অবস্থান। ক্যামেরাটি অফ মোডে থাকলে সেন্সরটি সবসময় কভার দিয়ে ঢাকা থাকে এবং কভারের অংশটিকেই আমরা শাটার বলে থাকি। স্টিল ছবি তোলার সময় কভারটি সামান্য সময়ের জন্য খুলে যায়, আবার মুহূর্তেই ঢেকে যায়। ক্যানন 70D ক্যামেরাটি 1 সেকেন্ডে সর্বোচ্চ 7টি পর্যন্ত ছবি ধারণ করতে পারে, যার মানে এখানে থাকা মিরর ও গ্লাস সহ শাটার ইউনিটটি সেট করা স্পিড অনুযায়ী মাত্র 1 সেকেন্ডের মধ্যে 7 বার আপ ডাউন করতে পারে। বিষয়টি বুঝতে ক্যামেরাটি অন করে দেখতে হবে। চলুন দেখি ছবি তোলার সময় শাটার কিভাবে কাজ করে। প্রতিদিনের কাজে এভাবে চলতে থাকে শাটার কাউন্ট, তাহলে ভিডিও হয় কিভাবে? খেয়াল করুন, যখনই ভিডিও মোড অন করা হয় তখন শাটার ইউনিটটি খুলে গিয়ে সেন্সরটি পুরোপুরি উন্মুক্ত হয়ে যায়। এই অবস্থায় ক্যামেরার পেছন দিকে থাকা ডিসপ্লেতে লাইভ ভিডিও দেখা যায়। একই সাথে আমাদের ইচ্ছে অনুযায়ী রেকর্ডিং চলতে থাকে। আমরা দেখতে পাচ্ছি APS-C ফরম্যাটের অর্থাৎ
অ্যাডভান্সড ফটো সিস্টেম টাইপ সি ফরম্যাটের একটি ইমেজ সেন্সর। এই সেন্সরে ধারণ করা দারুণ সব পেশাদার ছবি প্রতিনিয়তই আমরা ইন্টারনেট বা ক্যালেন্ডারগুলোতে দেখতে পাই। এটি একটি সিমোস সেন্সর 20+ মেগাপিক্সেলের। ফুল ফ্রেম ডিএসএলআর ক্যামেরার সেন্সরের চেয়ে এর আকার কিছুটা ছোট, আর তাই এটাকে ক্রপড সেন্সর বলা হয়। মিরর ইউনিটের উপরের দিকেই রয়েছে ফোকাস পয়েন্টের জন্য আলাদা একটি ইউনিট। এই অংশটির রিফ্লেকশনের মাধ্যমে ভিউ ফাইন্ডারে আমরা ফোকাস পয়েন্টগুলো দেখতে পাই। জটিল প্রকৃতির মেকানিক্যাল ইউনিটটি আমরা দেখে নিলাম। এবার ক্যামেরাটি খোলার দিকে যাব। সিকিউরিটি ক্যাপটি লাগিয়ে নেব যেন বাইরের ধুলোবালি ভেতরে যেতে না পারে। এবার ব্যাটারিটি খুলে নেব। এটি একটি 1800 মিলিঅ্যাম্পার ক্যাপাসিটির লিথিয়াম ব্যাটারি, যার মাধ্যমে 900-র বেশি স্টিল ছবি ধারণ করা যায়। 7.2 ভোল্টের ব্যাটারি হওয়ায় এটি চার্জ করার জন্য আলাদা চার্জার প্রয়োজন হয়। ভিউ ফাইন্ডার ক্যাপটি খুলে নিতে হবে। এটি প্রয়োজন হয় মূলত স্টিল ছবি তোলার সময়, যেন বাইরের আলো চোখে আসতে না পারে। প্লাস্টিক এবং রাবারের দুটি অংশ দিয়ে এটি তৈরি। ক্যামেরাটির ক্যাসিং 2 অংশে বিভক্ত। সেপারেট করার জন্য বিভিন্ন পজিশনে বেশ কিছু স্ক্রু রয়েছে, যেগুলো খুব সাবধানে খুলতে হবে যেন কোনো ধরনের স্পট না হয়। রাবার গ্রিপের নিচে কয়েক জায়গায় বেশ কিছু স্ক্রু রয়েছে, যেগুলো হাইড অবস্থায় থাকায় খুঁজে বের করে নিতে হবে। ব্যাক পার্ট খুলে এসেছে। প্রচুর রিবন কেবল দেখা যাচ্ছে, বিভিন্ন অংশগুলো একটির সাথে অন্যটি সংযোগের জন্য। ব্যাক পার্টে থাকা ডিসপ্লে এবং বাটন ইউনিটের জন্য দুটি কানেকশন রয়েছে। প্রথমে এই দুটি খুলছি। এই হলো বেসিক কন্ট্রোলের জন্য বাটন সহ ডিসপ্লে ইউনিটটি। একটি 3 ইঞ্চি আকারের ফ্লিপেবল টাচ স্ক্রিন রয়েছে, যার মাধ্যমে ক্যামেরাটির কুইক সেটিংস সহ দ্রুত ছবি তোলার জন্য খুব সহজে সেটআপ করে নেওয়া যায় আঙ্গুলের স্পর্শে। ফ্লেক্সিবল টাইপ রিবন ব্যবহার করে ব্যাক সাইডে থাকা বিভিন্ন বাটনগুলোর প্রয়োজনীয় সকল সংযোগ ডিস্ট্রিবিউট করা হয়েছে। পেয়ে গেলাম ক্যামেরাটির মেইন প্রসেসিং ইউনিট। বিভিন্ন ইলেকট্রনিক কম্পোনেন্টের মাধ্যমে এই অংশটি থেকে এর পাওয়ার সহ ইমেজ প্রসেসিংয়ের যাবতীয় কাজগুলো সম্পন্ন হয়। বোর্ডের এই জায়গায় একটি স্টিলের প্লেট দেখা যাচ্ছে, যার নিচে রয়েছে ক্যামেরাটির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, এর প্রসেসর বা সিপিইউ। দীর্ঘ সময় ব্যবহারে এটি বেশ অনেকটা গরম হয়, যার তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং সিকিউরিটির জন্য ব্যবহার করা হয়েছে স্টিলের অংশটি। কভারটি খুলে দেখব, তবে তার আগে অন্যান্য কানেকশনগুলো খুলে নিতে হবে। একটি বাটন সেল ব্যাটারি রয়েছে, যার মাধ্যমে ক্যামেরাটি তার মেমোরিতে তারিখ এবং সময় সংক্রান্ত তথ্যগুলো সেভ রাখতে পারে। চলুন বাকি অংশটি খুলে সার্কিট বোর্ডটি আলাদা করব।
আরও অনেকগুলো স্ক্রু রয়েছে, মনোযোগ সহকারে সবগুলো খুলতে হবে। এসব ক্যামেরা পুরোপুরি খোলার ক্ষেত্রে মনে রাখতে হবে, যেহেতু এগুলোতে হাই ভোল্টেজ ফ্ল্যাশের ব্যবস্থা রয়েছে, কোনোভাবে যেন ক্যাপাসিটর সংযোগে হাত না পড়ে। ভুলে হাত লেগে গেলে মারাত্মক লেভেলের শক লাগবে নিশ্চিতভাবে। মেইন বোর্ডটি খুব সেন্সিটিভ অংশ, তাই খোলার সময় বিশেষ খেয়াল রাখতে হবে। এতে থাকা প্রতিটি রিবন কানেকশন প্রতিটি নির্দিষ্ট কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এজন্য খোলার ক্ষেত্রে বিশেষ যত্নবান হতে হয়। চমৎকার সব ইউনিক গ্যাজেটের রিভিউ, এগুলো তৈরির প্রযুক্তি সহ বিভিন্ন গ্যাজেট তৈরির আইডিয়া পেতে গ্যাজেট ইনসাইডার বাংলা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। চ্যানেলটিতে ঘুরে আসতে পারেন দারুণ সব পর্বগুলো মিস করে থাকলে। বোর্ডটি খোলার চেষ্টা করার আগে খুব ভালোভাবে দেখে নিতে হবে কোনো সংযোগ বাকি রয়েছে কিনা। সকল কানেকশন বিচ্ছিন্ন হয়েছে নিশ্চিত হলে বোর্ডটি খোলার চেষ্টা করা যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি একটি ডিএসএলআর ক্যামেরার মেইন বোর্ড। ইমেজ প্রসেসিংয়ের জন্য বিশেষভাবে প্রস্তুত এই বোর্ডটি উন্নত মানের ফটো ক্যাপচারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে। আমার জন্য সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো এর প্রসেসর। চলুন এর প্রসেসরটি উন্মুক্ত করি। এই সেই ডিজিক 5+ ইমেজ প্রসেসর, যার নাম পেশাদার ফটোগ্রাফাররা খুব ভালোভাবেই জানেন। উন্নত বিশ্বে যারা ক্যামেরা প্রস্তুত করে থাকে তাদের মধ্যে এই প্রসেসরের ডেভেলপমেন্ট নিয়ে চলছে ব্যাপক প্রতিযোগিতা। এর ক্ষমতা বলেই 5,000 থেকে 10 লক্ষ টাকারও বেশি দামের লেন্সে ধারণকৃত ইমেজগুলো আমরা চোখে দেখতে পারি। এটি দারুণ পাওয়ারফুল একটি ইমেজ প্রসেসর হওয়ায় ক্যামেরাটি দিয়ে তোলা প্রফেশনাল মানের ছবি ও ভিডিও প্রতিনিয়তই আমরা দেখতে পাই। প্রসেসর ছাড়াও বোর্ডটিতে আমরা দেখতে পাই আরও অনেক চিপ রয়েছে, যেগুলো বিশেষ বিশেষ কাজের জন্য খুবই জরুরি। র্যাম, ওয়াইফাই বা পাওয়ার ম্যানেজমেন্ট সহ অন্যান্য অনেক কাজে কম্পোনেন্টগুলো তাদের কাজ করে থাকে। এছাড়াও মেমোরি কার্ড ধারণ করা ইনপুট আউটপুটের গুরুত্বপূর্ণ অংশ এই বোর্ডেই রয়েছে। লাইভ ভিডিও মনিটরিংয়ের জন্য HDMI, ডেটা ট্রান্সমিশনের জন্য USB পোর্টের অবস্থান এখানে দেখতে পাওয়া যায়। ছোট ছোট মডিউলের মাধ্যমে আরও অনেক সুবিধা রয়েছে ক্যামেরা বডির বাকি অংশে। এই অংশটি নিয়ে আজ আর আলোচনা করব না, কারণ ক্যামেরাটির মূল অংশের মধ্যে এর ইমেজ সেন্সর এবং মেইন বোর্ডের বিষয়ে আমরা অলরেডি জেনে গেছি। বাকি অংশগুলোও জরুরি, তবে এখানকার সংযোগ এবং মেকানিক্যাল উপকরণ অনেকটাই জটিল এবং সময় সাপেক্ষ। ভিডিও এমনিতেই অনেকটা লম্বা হয়ে গেছে, আর বাড়াবো না। আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করলাম একটি ডিএসএলআর ক্যামেরার কার্যক্রম এবং গঠন বিষয়ে বিভিন্ন তথ্য। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ডিএসএলআর ক্যামেরা বিষয়ে একটি শক্ত ধারণা তৈরি করবে। সেরকম মনে হলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন। বিভিন্ন গ্যাজেটের প্রযুক্তি বিষয়ে নিয়মিত জানতে গ্যাজেট ইনসাইডার বাংলা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।